বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে একটি পুরনো দিনের জিনিস দেখাবো। এই যে জানালাটি দেখতে পাচ্ছেন, এই জানালার ঠিক পাশেই সেই পুরনো দিনের জিনিসটি রয়েছে। সেইটি আপনাদের কাছকে দেখাবো। ওই যে দেখতে পাচ্ছেন চেয়ারের উপরে পড়ে রয়েছে, হ্যাঁ, এটি সেই টাইপরাইটার মেশিন। যে মেশিন একসময় দেখা যেত কোনো সরকারি অফিস কিংবা আদালতের সামনে। সেই মেশিনের খটখট শব্দে লেখা হতো বিভিন্ন রকম গুরুত্বপূর্ণ নথি এবং পত্রিকা। সময়ের বিবর্তনের ফলে আজ সেই মেশিন অযত্নে অবহেলায় পড়ে রয়েছে। আজ কম্পিউটারের যুগে এই টাইপরাইটার মেশিন আর দেখতে পাওয়া যায় না। হাতে গোনা এক দুটো দেখতে পাওয়া গেলেও তা আজ বিলুপ্তির পথে। যিনারা এই টাইপরাইটারের কাজ করতেন, সময়ের সাথে সাথে ওনাদের এই পেশাটাও চিরতরে হারিয়ে যাচ্ছে। দশকের পর দশক ধরে কাজ করা এই পুরনো টাইপরাইটার মেশিনটি আজকে আপনাদেরকে একবার দেখিয়ে পুরনো দিনের কথা মনে করিয়ে দিলাম। ভালো থাকবেন আপনারা। ধন্যবাদ।